বাহ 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 বাহ, হ্যাঁ ওই যে এসে গেছে, ওই ওই দেখেন ওই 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 স্টেশন থেকে আসলো বলে 69-এ দাঁড়ায় আছে। বাবা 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 বাবা, আমেরিকা স্বাধীনতা দিবস বলে কথা। দেখো দেখি, এখানে আবার কিছু পাগলের গোলাপ থাকছে। আমরা আছি নিউ ইয়র্কের কুইন্সে জ্যাকসন হাইটে। জ্যাকসন হাইটে আমাদের রিঙ্কু ভাইয়ের বাড়ি। পাঁচ দিয়ে 7 ট্রেন যাচ্ছে, 7 নম্বর ট্রেন। এই ট্রেনে চড়ে আমরা ম্যানহাটন যেতে পারবো না খালা। হ্যাঁ, এই ট্রেনে চললে আমরা ম্যানহাটন চলে যেতে হবে। উপরে একটা চাঁদও আছে, তাদের কি হচ্ছে অবস্থা। আর ওই হচ্ছে কদমপুর। খালা এটা পরিবেশ দূষণ হচ্ছে না? উপরে ওই যে ইয়ে উঠতেছে, ওই যে ধোঁয়া উঠতেছে, ওই যে পরিবেশ দূষণ হচ্ছে না? ওই যে সাদা ধোঁয়ায় পরিবেশ দূষণ হয় না? না, ও আচ্ছা, আমেরিকার ধোঁয়া বলে কথা। এই যে এদিকে আবার কয়টা পাগলের গোলাপ চলছে, মানে আসলে সব জায়গায় চলতেছে। ওইটা একটু বেশি বড় দেখে অন্যগুলো ম্লান হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওসব তো হতেই আছে। এই যে একটা কৃষ্ণাঙ্গ মারে ফেলাইছে, 60টা গুলি করেছে তাকে পুলিশ। ভাবছে ওর কাছে ইয়ে আছে, 25 বছরের ছেলে, ডেলিভারি করে বেড়ায়। একটা দুটো না, 60টা গুলি করেছে। ডেফিনেটলি ইটস এ মার্ডার। বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই যে যে পাশে যে জোনাকির মতো যে ছোট ছোট আলো দেখা যাচ্ছে, ওইগুলো হেলিকপ্টার। আর প্লেন দিয়ে উঠতেছে না ভাই? ভাই প্লেন দিয়ে চলছে না ভাই? না না, ও আচ্ছা, না না, প্লেন আছে, অনেকগুলো হেলিকপ্টার, মানে চিন্তাই করা যায় না এত হেলিকপ্টার। এখন ওগুলো কি হেলিকপ্টার না ড্রোন সেটা বলা আসলে, তবে হেলিকপ্টার হওয়ার সম্ভাবনাই বেশি। এদেশে তো আসলে হেলিকপ্টার অনেক আছে, ধনী দেশ, কত মানুষের হেলিকপ্টার আছে। এই যে 7 ট্রেন, এই যে 7 লেখা আছে কপালে। আর কতই বা দেখাবো, 10 মিনিট দেখায়। হ্যাঁ, এটাই হচ্ছে মেসি আয়োজিত যে ফায়ারওয়ার্কস হয় নিউ ইয়র্কে স্বাধীনতা, আমেরিকার স্বাধীনতা দিবস উপলক্ষে। সেই মেসিসের আয়োজনে আমরা ফায়ারওয়ার্ক দেখছি, আতশবাজি আমরা দেখছি। এটা অনেকক্ষণ ধরে চলবে। লাস্টের 5 মিনিট খুব সুন্দর হয়। সে লাস্টের 5 মিনিট আসলে হাতে ধরে রাখা যাচ্ছে না, হাত ব্যথা হয়ে গেছে অলরেডি। 7 মিনিট 51 সেকেন্ডে এভাবে ধরে আছি। বাহ বাবা, পুরো আকাশটা একেবারে দূষিত করে ফেলল। কিন্তু এই জিনিস তো আমরা ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। ওই বাড়ির মাথায় যদি কেউ থাকে তারা দেখছে, এই বাড়ির মাথায় যদি কেউ দেখতেছে, এইখানে যে বড় বড় বাড়িটা আছে ওরা একটু দেখতে পাচ্ছে। তবে আমাদের বাড়ির থেকে একদম সোজা
ভাই আপনি একটু বলেন আপনার এখান থেকে কেমন লাগছে, মানে আজকের ফিলিংস কি বলেন, কেমন মানে ব্যাপারটা কি হচ্ছে? ফিলিংস অনেক ভালো, হ্যাঁ, কারণ ওখানে যে দেখাটা খুব কঠিন, ঢুকতে দেয় না, আর এখানে বসে আমরা পুরাটাই দেখতে পাচ্ছি। মানে ঢুকতে দেবে কিন্তু বসার জায়গা পাবেন না। বসার জায়গা প্লাস না, খুব কষ্ট, এখানে হেঁটে যেতে হবে। হ্যাঁ, গাড়ি ঢুকতে দেবে না, শুধু ট্রেনে যেতে পারবে। ট্রেনে যেতে হবে, আর এখানে বসে আমরা বারবিকিউ করছি আর দেখছি। ভাই আমি ভুলেই গেছিলাম অন্ধকারের ইতিকথা। বারবিকিউ এর জায়গা আমরা দেখাতে পারি। এটা হচ্ছে চটপটি, এটা কোক, এটা কি বলতে পারবো না কারণ অন্ধকার। এখানে অনেক কিছু আছে, এগুলো অনেক কিছু আছে। ও আছে এখানে। আসলে এই দিকটাই কি হচ্ছে দেখায়, এখানে অনেক মানুষজনও আছে। আমরা যারা এখানে আসছি তারা তৈরিতে ব্যস্ত। এটা বিফ, অবভিয়াসলি 100% হালাল বিফ, 100% হালাল মুরগি। মানে হালাল ছাড়া এরা কোনো কিছুই খায় না। আর এখানে আবার কিছু টুনি বাল্ব লাগানো হয়েছে। ভাবি কই? ভাবি নাই? ভাবি কেমন আছেন? হ্যাঁ, ভাবি একদম অন্ধকার, গিয়াসউদ্দিন অন্ধকার। আচ্ছা, তাহলে আমরা এদিকে আরেকটু দেখাই। সুন্দর একটা পরিবেশে আমরা 4th of July উদযাপন করছি। অনেকেই আসছে এখানে। এখানে আমরা অল্প অল্প করে আরো কিছু মানুষজন আসবে। আমরা এসে গেছি, আর আপনাদের সাথেও দেখা হয়ে গেল। ভালো থাকবেন সবাই। 4th of July এর শুভেচ্ছা। একটু কাছে নিলাম, দেখেন কেমন লাগে। আর একটু কাছে নিলাম, দেখেন কেমন লাগে। আইফোন দিয়ে তুলতেছি, বুঝলেন তো? এটা আইফোনের ব্যাপার স্যাপার। 10 মিনিট, 20 সেকেন্ড, 21 সেকেন্ড, 22 সেকেন্ড চলতেই থাকবে। আমি শুরু করার আরো আগে থেকে শুরু হয়েছে। আমি যখন এটা ছবি তোলা শেষ করে দেবো, বন্ধ করে দেবো, তারপরেও অনেকক্ষণ চলতে থাকবে। তাহলে ব্যাপারটা বুঝতে হবে যে আতশবাজি কাকে বলে, কত প্রকার এবং কি। চারিদিকে আতশবাজি চলতেছে, মানে এটা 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 বলাই বাহুল্য, বলাই বাহুল্য, বলাই বাহুল্য। চারিদিকে চলতেছে। আর কয়দিন পর হলে তো আমাদের কুরবানি ঈদের সাথে এটা হয়ে যেত। ঠিক আছে, 11 মিনিট হয়ে গেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। আরেকটা জিনিস দেখাই, আপনারা যারা একটু দেখতেই চাচ্ছেন তাদেরকে আরেকটা জিনিস দেখায়। সেটা হচ্ছে জ্যাকসন হাইটের নাম তো আমরা শুনেই আছি, তাই না? জ্যাকসন হাইটস, এই সেই জ্যাকসন হাইটস। এই দেখেন, ওই যে আলো জ্বলতেছে যে জায়গাটা দেখতেছেন, একটু কাছে নিলাম, আর একটু কাছে নিলাম। ওই দেখেন কাবাব আছে, কিং মিশে গেছে। হ্যাঁ, কাবাব কিং দিয়ে, আরো এখানে কি মুনলাইট, এই যে মুনলাইট গ্রিল অ্যান্ড চিকেন। ওই যে ওখানে দেখা যাচ্ছে বাংলা ট্রাভেলস। এটা হচ্ছে ডাইভার্সিটি প্লাজা। ডাইভার্সিটি প্লাজার সাথে মানে মোটামুটি আমরা চটপটি সবই ওখানে পাওয়া যায়, খাওয়া দাওয়া যা চাই। আর আমরা এই যে এখানে মজা করছি। ঠিক আছে, তাহলে আজকের মতো বাই বাই।